আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে হাজির হয়েছি খুবই মজার একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই। বাসায় বসে খুবই সহজে কিভাবে ক্রিসপি চিকেন ফ্রাইটা করা যায়, আমি সেই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। এখানে আমি 2টা মুরগির লেগ পিস অংশ নিয়ে নিয়েছি। এরকম বড় বড় করে কাট করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কাট করে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ আমি সয়া সস দিব। সয়া সসে লবণ থাকে, একটু বুঝে দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এখানে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে গরম মশলার গুঁড়া 1 চা চামচের একটু কম দিয়ে দিয়েছি। লাল মরিচের গুঁড়া 2 চা চামচ দিয়ে দিলাম। আর রাঁধুনি মাংসের যে মশলা, সেই মশলা 1 চা চামচের মতো দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না দিলে বাদ দিতে পারেন। এটার স্মেলটা আমার কাছে ভালো লাগে, তাই আমি দিয়েছি। এখন আমি ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য ঢেকে একটা সাইডে রেখে দিব। 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আসল পর্বে চলে যাব। এখানে আমি হাফ কেজির মতো ময়দা নিয়েছি। এখানে প্যাকেট ময়দা ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখানে গরম মশলার গুঁড়া 1 চা চামচের মতো দিয়ে দিলাম। সব ভালোভাবে একসাথে মিক্সড করে নিব। এরপরে আমি একটা লেগ পিস দিলাম। দেওয়ার পরে সাইড থেকে ময়দা নিয়ে এইভাবে করতে হবে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করেছি। এটা আসলে মুখে আমি কিভাবে বলবো আমি জানি না। সাইড থেকে ময়দা নিয়ে আমি এটা হাতের মধ্যে হালকা চাপ দিয়ে, আবার ময়দাগুলো সরে গেলে আবার ময়দা নিয়ে হালকা চাপ দিয়ে এভাবে করে নিচ্ছি। এভাবেই হচ্ছে করার মাধ্যমেই বাইরের যে ক্রিস্পি অংশটা সেটা ক্রিয়েট হবে। এরকম হয়েছে। এখন আমি এটা পানির মধ্যে একবার ভিজিয়ে নেব। পানির মধ্যে দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটা তুলে নেব। আর আমি এটা হাত দিয়ে তুললাম না, কারণ শুকনা ময়দা আমার হাতে লেগে যাবে পরবর্তীতে এটা করতে গেলে। এখন আমি শুকনা ময়দার মধ্যে দিয়ে দিলাম। এখন আবার সেম প্রসেস করে এভাবে করতে হবে। আপনার বাসায় অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে করার ট্রাই করবেন। দেখবেন রেজাল্টটা একদম দোকানের যে ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের মতো সেরকমই রেজাল্টটা আসবে। এভাবে মুঠের মধ্যে নিয়ে হালকা চাপ দিতে হবে, অনেক জোরে চাপ দেওয়া যাবে না। এভাবে চাপ দিয়ে দিয়ে কিছুক্ষণ পরে আপনি নিজেই বুঝতে পারবেন। কয়েকবার চাপ দেওয়ার পরে 7-8 বার দেখেন একদম ক্রিস্পি যে বাইরের অংশ সেরকম হয়েছে। এখন আমি ডুবো তেলে এটা ছেড়ে দিলাম। এটা ডুবো তেলে ভাজলে বেশি মচমচে হয়, এই জন্য ডুবো তেল দিয়ে দিয়েছি। এখন সাইডে আরও কয়েকটা দিয়ে দিলাম। চিকেন ফ্রাইয়ের আসল যে প্রসেস, সেই প্রসেস একদমই পুরোপুরি শেষ। এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিলেই হয়ে যাবে। এটা 8 থেকে 10 মিনিটের কম সময় লাগে। আপনারা আপনাদের জালটা যে অনুযায়ী দিবেন এটা একটু আস্তে আস্তে করতে হবে। একদম আস্তে করলে আবার ভালো হবে না। মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। আমারটা হয়ে গিয়েছে। আমি এখন টিস্যু পেপারের উপর নিয়ে নিব। আশা করি চটজলদি চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।